जय हिंद बंधुरा, वेलकम टू माय यूट्यूब चैनल कौशल। बंधुरा, जयदीप घोष नामे एक भाईर अनुरोधे आज के भिडियो करा, किन्तु भिडियो जरा वेस्ट बेंगल पुलिस कन्स्टेबल इंडिया पर देवे सवार जन खूब हेल्पफुल होते चले। तो भाई कि प्रश्न नहीं आलोचना करते बोले, तो सेगल कर चेष्टा कर। साइबर क्राइम की एवं एटी दमने पुलिस भूमिका कि? बंधुरा, साइबर क्राइम हे एम एक क्राइम जेटी नेटवर्क के काज लागिए करा हय, बा आमी जोदि बोली जेटी इंटरनेट के काज लागिए करा हय। जे इंटरनेट के काज लागिए करा कोनो क्राइम ही सेटाके साइबर क्राइम बला जेते पारे। आमी किछु उदाहरण दिच्छि। मने करो तुमि नेट बैंकिंग एर माध्यमे कोथाओ कोनो टाका ट्रांजेक्शन करछो, किन्तु नेटवर्क दुर्बल होवार कारणे तोमार सेई टाकाटा कोनो कारणे ट्रांजेक्शन हलो ना, एकटा ग्याप थेके गेलो समयेर, माने जेई टाइमेर मध्ये ट्रांजेक्शन होवा उचित छिलो सेई टाइमेर मध्ये हलो ना। वो जो गैपटा, से गैपटा को साइबर हैकार तुम्हार से गैपटा के काजे लागिए से तुम्हार टाकाटा किन्तु कुकिगत करते पारे। एटा एक साइबर क्राइम होते पारे। बा तुम्हें क्यों फोने बोलो जे आपनार मोबाइल एक वन टाइम पासवर्ड माने ओटीपी जाबे, आपनी से ओटीपीटा आमाके बोलबेन आपनार अकाउंटे एत टाका ढुके जाबे। तो सेरकम फादे जारा पा दे, जारा ओटीपी बोले दे, तादेर देखा गेलो बैंक अकाउंट थेके किछु टाका किन्तु गायब हो गेलो। तो एबं आरो आमी बोलते पारी जे मने करो जे आमार केउ फोन नम्बर बा आमार सिम कार्ड के केउ क्लोन करे कोनो अपराध करलो, जे आमी जानी ना आमार नम्बर यूज करे कोनो अपराध करा हय, अपराध संगठित हो गेछे किन्तु आमी किच्छु जानी ना, एटाओ किन्तु साइबर क्राइम। तो एक कथा आमी बोलबो जे नेटवर्क के काजे लागिए जे जे क्राइम गुलो करा हय, बा इंटरनेट के काजे लागिए कम्प्यूटर मोबाइल स्मार्टफोन एसब के काजे लागिए जे क्राइम गुलो करा हय सेगुलो किन्तु सब साइबर क्राइम अंडारे ही पड़े। तो साइबर क्राइम रुखते पुलिस भूमिका कि? एटा एकटा खूब भालो प्रश्न। तो साइबर क्राइम रुखते आमादेर विभिन्न जिले विभिन्न जगह किन्तु साइबर पुलिस स्टेशन करा हुए, सेखाने अनेक साइबर विशेषज्ञरा रयेछेन, जारा मने करेन जे कोनो बैंक थेके टाका खुइयेछे बा एरकम कोनो रकम समस्यार शिकार हुए तादेरके हेल्प करार जन्य किन्तु आमादेर साइबर सेल रयेछे पुलिस डिपार्टमेंटे। तो साइबर सेल आमादेर सेई क्राइमगुलो रोखार चेष्टा करछे। जारा साइबर क्राइम करे, जारा हैकार, तारा अनेक टेक्नोलॉजिकली साउंड थाके एबं तादेरके धरा, कारण तारा तो पद्दार आड़ाले सेई क्राइमटा करछे, एरा फ्रैक्शन अफ सेकेंडेर सुजोग निये तारा सेई क्राइमटा करछे, तादेरके धरा किन्तु खूब टाफ। किन्तु एखन आमादेर साइबर सेल अनेक शक्तिशाली होयेछे, साइबर सेल अनेक शक्तिशाली होवार कारणे किन्तु अनेकेई साइबर क्राइमेर हाथ किन्तु रक्षा पाच्छे। एवं साइबर क्राइम जाते ना होए ताते किन्तु निजेकेओ किछु प्रिकॉशन नीते होबे। कि प्रिकॉशन नीते होबे आमी जेरकम बोलछि, जे कोनो आननोन नम्बर थेके जदि फोने भिडियो कल आसे, आननोन नम्बर थेके कोनो भिडियो कल आसले आमी सेई भिडियो कलटा एक्सेप्ट करब ना। कारण केन करब ना? एरकम अनेक देखा गेछे जे बर्तमान युव समाजेर मध्ये एटा सबथेके बेशि टेंडेंसि, जे मने करो जे तोमाके केउ आननोन नम्बर थेके एकटा भिडियो कल करलो, তুমি ভিডিও কলটা অ্যাকসেপ্ট করলে, অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে কি তোমার ছবিটা মোবাইলে ভাসলো, দেখা গেল ওই অপোজিট সাইডে কোনো একটা অশ্লীল দৃশ্য বা কোনো একটা অশ্লীল ভিডিও চালানো হলো। সেক্ষেত্রে কিন্তু তোমার মুখটা, তোমার মুখের ছবিটা কিন্তু সেই অশ্লীল ভিডিওর সঙ্গে লাগিয়ে তোমাকে প্রতারণা করা হতে পারে, এটাও কিন্তু সাইবার ক্রাইম। এবং কোনো অচেনা লিংকে আমি ক্লিক করব না, যে আমাকে অচেনা কেউ একটা কোনো লিংক পাঠালো, আমি সঙ্গে সঙ্গে লিংকটা ক্লিক করলাম, লিংকটা ক্লিক করা মানে কি আমার ফোনের সমস্ত অ্যাক্সেস আমি সেই যে ওয়েবসাইট ডেভেলপার আমি তার হাতে কিন্তু তুলে দিলাম। আমার হাতে যত রকম কন্ট্যাক্টস, আমার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, আমার পার্সোনাল ডিটেলস আমি কিন্তু সবই সেই যে লিংকটা ডেভেলপ করেছে যেই ব্যক্তি তার হাতে কিন্তু আমি তুলে দিলাম। তো অচেনা কেউ যদি কোনো লিংক পাঠায় সেই লিংকে আমি কিন্তু ক্লিক করব না। গুগল প্লে স্টোর ব্যতীত কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আমি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করব না, এবং কোনো অ্যাপ্লিকেশন ফোনে ইনস্টল করার আগে দেখে নেব যে সেই অ্যাপ্লিকেশনটি কী কী অ্যাক্সেস চাইছে। যে মনে করো একটা ক্যালকুলেটার, একটা অ্যাপ্লিকেশন, সে যদি আমার ফোনের স্টোরেজ দেখতে চায়, এটা তো সেই ক্যালকুলেটারের দরকার নেই আমার ফোনের স্টোরেজটা যাচাই করা। আমি সেক্ষেত্রে কিন্তু একটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্যই বললাম যে এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমি গুগল প্লে স্টোর ব্যতীত অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আমি কিন্তু ডাউনলোড করব না। তো কী কী? যে আমি অচেনা কারো ভিডিও কল অ্যাকসেপ্ট করব না, সে ফেসবুকে হতে পারে, সে হোয়াটসঅ্যাপে হতে পারে, ইনস্টাগ্রামে হতে পারে। আমি অচেনা কোনো লোক যদি কোনো লিংক আমাকে পাঠায়, আমি তাহলে সেই লিংকে ক্লিক করব না, এবং আমি কাউকে আমার ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড শেয়ার করব না।
এরকম অনেকের কাছে ফোন আসে কিন্তু, যে আমি অমুক ব্যাংক থেকে বলছি, আমি স্টেট ব্যাংক ইন্ডিয়া থেকে বলছি বা আমি HDFC ব্যাংক থেকে বলছি যে আপনার অ্যাকাউন্টের এটা একটা সমস্যা রয়েছে, যে আপনি আপনার ফোনে একটা OTP যাবে, আপনি OTP-টা আমাকে বলবেন, তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সেই প্রবলেমটা মিটে যাবে। বন্ধুরা, আমি বলছি কোনো রকম ব্যাংক থেকে কোনো গ্রাহকের কাছে ব্যাংক মানে ব্যাংকের কোনো যদি সমস্যা থেকে থাকে, সে গ্রাহককে ব্যাংক মানে সেই অফিসে ডাকা হবে, কিন্তু তাকে ফোন করে কোনো কিছু জানতে চাওয়া হবে না। তাহলে কেউ যদি ফোন করে ভুলেও কিন্তু এই ডিটেলসগুলো দেবে না। আবার লটারির টিকিট, যে আপনার ফোনে এত টাকা আপনি লটারির টিকিট জিতে গিয়েছেন, আপনি লিঙ্কটাতে ক্লিক করুন, এই সকল কোনো রকম আমরা কোনো লিঙ্কে ক্লিক করব না এবং কোনো রকম প্ররোচনায় পা দেব না। এবং অনলাইন ট্রানজ্যাকশন করার আগে আমরা কিন্তু খুব ভালোভাবে সেফটি প্রিকশনগুলো মাথায় রাখবো। এরপরে আমাদের যে সোশ্যাল নেটওয়ার্ক মানে সোশ্যাল সাইট, ফেসবুক, এরপরে বলতে পারি ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলোতে কিন্তু আমাদের যে সিকিউরিটি সিস্টেমটাকে কিন্তু আমরা ইম্প্রুভ করে রাখবো। যেমন আমি ফেসবুকে বলতে পারি 2-step অথেন্টিকেশন কিন্তু আমরা অন করে রাখবো, এরকম হোয়াটসঅ্যাপও করা সম্ভব, ইনস্টাগ্রামও হয়তো বা করা সম্ভব, আমার সব কিছু জানা নেই, তো তবু আমি বলছি আর কি, যে আমরা 2-step ভেরিফিকেশন বা 2-step অথেন্টিকেশন অপশানটা কিন্তু অন করে রাখবো। এবং আমি আরেকটা বলি, যেটা যা ক্রুশিয়াল ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মনে করো আমার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাঙ্কের অ্যাকাউন্টে আমি অনেক টাকা লেনদেন করি, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আমি কোনোরকম গুগল পে, ফোনপে বা এরকম কোনো UPI যে ট্রানজ্যাকশন যেগুলো অ্যাপে করা হয় অ্যাপের মাধ্যমে, সেই অ্যাপগুলোর কানেক্ট করব না। যদি সেই অ্যাপগুলো আমাকে কানেক্ট করতে হয়, তাহলে কি আমি একটা অন্য একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে নেব, সেই অ্যাকাউন্টে আমি সামান্য পরিমাণ টাকা রাখবো, সেখান থেকে কিন্তু আমি ট্রানজ্যাকশন করবো, এটা কিন্তু আমার নিজের জন্য সেফ। তো এটাই সাইবার ক্রাইম, যেটাকে কি নেটওয়ার্কে কাজে লাগে যে ক্রাইমগুলো করা হয় সেগুলি আমাদের সাইবার ক্রাইমের আন্ডারে পড়ে, এবং এগুলো রুখতে পুলিশের ভূমিকা এখন অনস্বীকার্য, এবং পুলিশ খুব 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 ভালো কাজ করছে। এবং প্রায় ডিস্ট্রিক্টে কিন্তু সাইবার সেল রয়েছে, সাইবার ক্রাইম পুলিশ স্টেশন রয়েছে, সেখানে সাইবার বড় বড় সাইবার বিশেষজ্ঞরা রয়েছে, যারা দিনরাত আপনাদের পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত। এরপর কী ছিল আমার বন্ধুর প্রশ্ন, মহিলা পুলিশ মানে মহিলা থানার প্রয়োজনীয়তা কী? তো দেখো বন্ধুরা, মহিলা থানাটা অ্যাকচুয়ালি করা হয়েছে যে মহিলাদের মানে মহিলাদের বিরুদ্ধে হওয়া যেগুলো অফেন্স, সেই অফেন্সগুলোকে প্রিভেন্ট করার জন্য। মনে করো একজন মহিলা, সে কোনোরকম সেক্সুয়ালি হ্যারাস্ট হয়েছে বা তার উপর কোনোরকম নির্যাতন করা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে, সে একজন পুলিশ পুরুষ পুলিশকে যতটা কমফোর্টের সহিত বলতে পারবে, তাতে কিন্তু অনেক বেশি কমফোর্টেবলভাবে বলতে পারবে একজন মহিলা পুলিশকে। তো তাই জন্য যে একদম মেয়ে থেকে শুরু করে বিবাহিতা মহিলা মানে কি মহিলাদের যে কোনো রকম সমস্যা, মহিলাদের বিরুদ্ধে হওয়া যে কোনো রকম ক্রাইমকে নিবারণ করার জন্য কিন্তু মহিলা পুলিশ স্টেশন করা হয়েছে, যাতে মহিলাদের সমস্যাগুলো খুব ভালোভাবে মহিলা পুলিশ অফিসাররা সেটা শুনতে পারেন এবং তাদের যথাযোগ্য সাহায্য করতে পারেন। এবং এই জন্য আমাদের ডিস্ট্রিক্টে 2-3টে করে মহিলা পুলিশ স্টেশন কিন্তু রাখা আছে, যাতে মহিলারা সেখানে গিয়ে সঠিক বিচারটা পান এবং মহিলারা মন খুলে একদম স্বাচ্ছন্দ্যবোধভাবে মানে স্বাচ্ছন্দ্যবোধ ফিল করে সেই মহিলা পুলিশ অফিসারকে কোনোরকম মানে তার সমস্যাটা খুলে বলতে পারেন, যে একদম শুরুর থেকে মানে বধূ নির্যাতন থেকে শুরু করে মহিলাদের উপর কোনো সেক্সুয়াল অফেন্স, বাল্য বিবাহ, তারপরে কোনোরকম শিশুর উপর যৌন নির্যাতন, শ্লীলতাহানি, এর সমস্ত রকম মানে মহিলা সম্পর্কিত অপরাধের জন্য কিন্তু আমাদের মহিলা থানা রয়েছে। এরপর কী ছিল পুলিশ সার্কেল কী? পুলিশ সার্কেল কী বন্ধুরা, যে কয়েকটি থানা নিয়ে একটি সার্কেল গঠন হয় এবং সেই সার্কেলের ইনচার্জ একজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার থাকেন, যাকে আমরা সার্কেল ইন্সপেক্টর বলি। কিছু কিছু সার্কেল নিয়ে তৈরি হয় মহকুমা, কিছু মহকুমা তৈরি হয় একটি জেলা, কিছু জেলা নিয়ে তৈরি হয় একটি রেঞ্জ, কিছু রেঞ্জ নিয়ে তৈরি হয় জোন, এবং জোনের পরে তো জানেন আমাদের যে প্রধান DGP এবং IGP সে। তো সার্কেল কী? যে কয়েকটি থানা নিয়ে গঠিত হয় একটি সার্কেল, সার্কেলের ইনচার্জে কে থাকেন, একজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার থাকেন, যাকে সার্কেল ইন্সপেক্টর বলা হয়। এবার কি পুলিশ ডিস্ট্রিক্ট কী এবং পুলিশ ডিস্ট্রিক্ট এবং রেভিনিউ ডিস্ট্রিক্টের মধ্যে যে ফারাকটা, এটা কী? তো বন্ধুরা দেখো, রেভিনিউ ডিস্ট্রিক্ট আর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে সেরকম কোনো ফারাক নেই, ব্যাপারটা সম্পূর্ণ পুলিশের ডিস্ট্রিক্টের থেকে বিচার করা হবে। মনে করো আমাদের কুচবিহার একটি ডিস্ট্রিক্ট, আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট রেভিনিউ ডিস্ট্রিক্ট, এখানে আমাদের DM রয়েছে এবং একজন SP রয়েছে, যে এটাকে আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট বলি। এবং তুমি যদি একটু দূরে চলে যাও, মনে করো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, উত্তর দিনাজপুরে কিন্তু একজন DM রয়েছে, যে কি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ উত্তর দিনাজপুর, সে উত্তর দিনাজপুরের DM, সমস্ত রকম রেভিনিউ কিন্তু সে DM কালেক্ট করে।
এবং দেখো উত্তর দিনাজপুরকে পুলিশ তার অ্যাডমিনিস্ট্রেশন সঠিকভাবে চালানোর জন্য দুটি জেলায় ভাগ করে নিয়েছে, কি কি, একটা ইসলামপুর পিডি, একটা রায়গঞ্জ পিডি, মানে একটা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এবং একটা রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট, দুটোই কিন্তু উত্তর দিনাজপুরের মধ্যে এবং উত্তর দিনাজপুরটাকে ভাগ করা হয়েছে। এখন তাহলে কি হয়ে গেল, উত্তর রায়গঞ্জ পিডির একটি এসপি, ইসলামপুর পিডির একজন এসপি এবং ডিএম কিন্তু একজন। তার মানে কি পুলিশ তার শাসনটা সঠিকভাবে পরিচালনা করার জন্য কিছু কিছু ডিস্ট্রিক্টকে ভাগ করে নিয়েছে এবং ভাগ করে সেখানে সঠিকভাবে কিন্তু তার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা চালাচ্ছে। এটাই হচ্ছে কি পুলিশ ডিস্ট্রিক্ট। তো পুলিশের দৃষ্টিভঙ্গিতে আমাদের পশ্চিমবঙ্গে মোট 28টি ডিস্ট্রিক্ট রয়েছে। এরপর কি স্বাভাবিক পুলিশ এবং রেল পুলিশকে আলাদা, এটা ভাইয়ের প্রশ্ন ছিল। হ্যাঁ ভাই, রেল পুলিশ আর আমাদের স্বাভাবিক পুলিশ কিন্তু আলাদা। রেল পুলিশ মানে কি, রেল পুলিশের জিআরপি, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ। আমাদের পশ্চিমবঙ্গে মোট 4টি জিআরপি রয়েছে, একটি হচ্ছে কি শিলিগুড়ি জিআরপি, একটি হাওড়া জিআরপি, একটা শিয়ালদা জিআরপি এবং একটি খড়গপুর জিআরপি। তো এই জিআরপিগুলোর আন্ডারে কিন্তু রেলওয়ে পুলিশ স্টেশন এবং রেলওয়ে পুলিশ আউটপোস্টগুলো কিন্তু রয়েছে। তো হ্যাঁ, বলতে পারো যে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ অবশ্যই পশ্চিমবঙ্গ পুলিশের একটি পার্ট, তবে তাদের কাজ করার সিস্টেমটা কিন্তু একটু আলাদা, মানে সেটা আমাদের একটা সেপারেট ব্রাঞ্চ তুমি বলতে পারো। হ্যাঁ, তুমি আজকে পুলিশে চাকরি পেলে একাডেমি, কিন্তু তোমারও জিআরপিতে পোস্টিং হতে পারে। তাই জন্য যে তোমাকে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম যে হ্যাঁ অবশ্যই তারাও পুলিশ, তারাও আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, কিন্তু তারা পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু একটা সেপারেট ব্রাঞ্চ, যাদেরকে আমরা গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ বলি বা এক কথায় বলি জিআরপি। এরপর কী ছিল যে ব্যাটালিয়ান কি, তো বন্ধুরা দেখো ব্যাটালিয়ানটা হচ্ছে গিয়ে পুলিশ ডিপার্টমেন্টের আর্মড ফোর্স, যারা মানে আর্মড ব্রাঞ্চে যারা রয়েছে সেই আর্মড ব্রাঞ্চের ফোর্সদের থাকার জন্য জায়গা, বা আমি একটা ইউনিট বলতে পারি। মনে করো যেরকম আমি র্যাফে আছি, আমাদের র্যাফের 3টা ব্যাটালিয়ান রয়েছে, তার মধ্যে আমার ব্যাটালিয়ানটা কোথায়, শিলিগুড়িতে। এখানে কি একটা বড় ব্যাটালিয়ান আছে, সেই ব্যাটালিয়ানের আমাদের যে সবার উপরে রয়েছে হেড সিও রয়েছে, তারপরে ডিসি রয়েছে, এসিরা রয়েছে, এসি সাহেবরা রয়েছে, এরপর আরআই সাহেব রয়েছে, তারপর সাব ইন্সপেক্টর রয়েছে, এএসআইরা রয়েছে, তারপর কিন্তু আমরা কনস্টেবলসরা রয়েছে, মানে আমরা যারা ফোর্স তারা রয়েছে। মানে কি ব্যাটালিয়ান হচ্ছে কি পুলিশের আর্ম পুলিশের ইউনিট, আর্ম পুলিশের ইউনিট, বিভিন্ন জায়গায় আর্ম পুলিশের ইউনিট রয়েছে। যেরকম মনে করো স্টেট আর্ম পুলিশ এসিপি, এসিপি যেরকম শিলিগুড়িতে দুটো ব্যাটালিয়ান রয়েছে, একটা 10 ব্যাটালিয়ান এবং একটা 12 ব্যাটালিয়ান, মানে একটা 10তম ব্যাটালিয়ান এবং একটা 12তম ব্যাটালিয়ান। আমাদের র্যাফের যেরকম মনে করো 2 নম্বর ব্যাটালিয়ানটা আমাদের শিলিগুড়িতে রয়েছে। তো ব্যাটালিয়ান কি, এটা তুমি যদি আউট অফ পুলিশ ডিপার্টমেন্ট থাকো, মানে পুলিশের কেউ নাও তুমি, তুমি সেক্ষেত্রে কিন্তু খুব ভালো বুঝতে পারবে না। এটা তোমাকে পুলিশ ডিপার্টমেন্টে ঢুকতে হবে, এরপরে তুমি কিন্তু ওই ব্যাপারটা সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট নিতে পারবে। তো আর ব্যাটালিয়ানকে এই প্রশ্নটা আশা করি ইন্টারভিউতে ধরবে না, কারণ যেহেতু তোমরা এখন পুলিশ ডিপার্টমেন্টের পার্ট নও। তো এটাই ছিল ভাইয়ের কিছু প্রশ্ন, আমি আমার তরফ থেকে আলোচনা করার চেষ্টা করলাম। যদি তোমাদের কোনোভাবে হেল্প হয়ে থাকে তাহলে আমি নিজের কাছে কৃতজ্ঞ থাকবো, যে না আমি তোমাদের কিছু হেল্প করতে পেরেছি, আমার ভালো লাগবে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কি আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য নিজেকে উৎসাহিত করতে পারবো। তো বন্ধুরা জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।